মানুষের ধর্ম কি? লঙ্কার ধর্ম ঝাল। সে যে দেশেই যাক না কেন, যে সময়েই যাক না কেন, সে ঝালই থাকবে। মৌমাছির ধর্ম ফুল থেকে মধু সংগ্রহ করা। শ্রমিক মৌমাছি হলে আজীবন সে তাই করবে। কারণ প্রশ্ন হচ্ছে, মানুষের ধর্ম কি? মানুষের জন্মগত যদি কোনো ধর্ম থেকে থাকে, তা হলো বিকশিত হওয়ার ধর্ম। মানুষ যতদূর পর্যন্ত এগোয়, তারপরে সে আরও বেশি বিকশিত হতে চায়। এটিই মানুষের চিরাচরিত ধর্ম। সে বিকশিত কোন দিকে হবে, এই ধর্ম নির্ধারণ করে তার শিক্ষা। সেই জন্যে মানব জীবনের শিক্ষা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। মানুষের এই বিকশিত হওয়ার যে ধর্ম, সেই ধর্মই মানুষকে সন্ন্যাসী তৈরি করে অথবা শয়তান তৈরি করে। লাদেন, হিটলার, রাবণ সারা বিশ্বে অত্যন্ত পরিচিত নাম। আবার বিবেকানন্দ, সুভাষচন্দ্র, শ্রীরামকৃষ্ণ অথবা রামচন্দ্র, এরা সবাই অত্যন্ত পরিচিত নাম। লাদেন হব না লালন হব, হিটলার হব না সুভাষচন্দ্র হব, নির্ভর করে শুধুমাত্র শিক্ষার পার্থক্যের জন্যে। সেই জন্যই তো আমি এত পরিশ্রম করছি। আমার মতো আরও অনেকেই পরিশ্রম করছে। আমি বিবেক তীর্থ ফাউন্ডেশনের মাধ্যমে চেষ্টা করছি। আমার থেকে অন্যান্য সংস্থা তৈরি করে ব্যক্তিগত পরিসরে, রাষ্ট্রীয় পরিসরে, বিভিন্ন পরিসরে চেষ্টা করে চলেছেন। শিক্ষাকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। আমরা যে শিক্ষা দিচ্ছি, সেই শিক্ষা শুধুমাত্র অ্যাকাডেমিক অ্যাচিভমেন্টের মধ্যে সীমাবদ্ধ থাকছে। একজন শিশু পরীক্ষায় তার স্মৃতিশক্তির দক্ষতা পরীক্ষা করছি আমরা। একজন মানুষ হিসেবে সে কতটা দক্ষ, তার মধ্যে কী ধরনের বোধ রয়েছে, কী ধরনের মূল্য রয়েছে, রাষ্ট্রের ক্ষেত্রে সে কতটা উপযোগী বা অনুপযোগী, আমরা খুব একটা বেশি সেই নিয়ে চিন্তিত হচ্ছি না। এর ফলে সে বিকশিত তো হচ্ছে। তার জন্মগত যে ধর্ম ছিল বিকশিত হওয়ার, সে ধর্মের মাধ্যমে সে বিকশিত হচ্ছে। কোন পথে, কোন মার্গে বিকশিত হচ্ছে, এইটি আমরা বুঝতে পারছি না। এই বিকশিত হওয়া ধর্মের সাথে যখন শিক্ষা থেকে পাওয়া ধর্ম একসাথে মিলে যায়, সেইখান থেকেই তৈরি হয় সেই মানুষের পরিচিতি। আর সেই পরিচিতি থেকেই জন্ম নেয় মানুষের ধর্ম। তুমি যতই বলো পরোপকার করা মানুষের ধর্ম, অন্য কেউ বলবে বিধর্মীকে কোতল করা মানুষের ধর্ম। তুমি বলবে তার পায়ের কাছে বসে তার নাম জপ করাই ধর্ম। আর একজন বলবে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তুমি বলবে দেশের জন্য প্রাণ ত্যাগ করা ধর্ম। আর একজন বলবে দেশের সীমারেখা টেনে তুমি মানুষে মানুষে বিভেদ তৈরি করেছো, এ চরমতম অধর্ম। তুমি বলবে নিরামিষ আহার ধর্ম। আর একজন বলবে পশু মাংস ভক্ষণ না করলে আমার উপাসনাই অসম্পূর্ণ। সুতরাং শুধুমাত্র বিকশিত হওয়া ছাড়া মানুষের আর কোনো ধর্মই নেই। আমরা তাকে যা শেখাচ্ছি তাই হচ্ছে তার ধর্ম। আজকের দিনে দাঁড়িয়ে স্বার্থপরতা মানুষের ধর্ম, নিজেরটা ঠিক মতো করে বুঝে নেওয়া মানুষের ধর্ম, সবাইকে পিছনে ফেলে আমিই শ্রেষ্ঠ এটা প্রমাণ করা মানুষের ধর্ম, কি করলে সব থেকে সুখে থাকা যায় সেটাকে খুঁজে আনা মানুষের ধর্ম। তাতে প্রকৃতি হোক বা পাশের কোনো এক ব্যক্তির হোক, যতই ক্ষতি হোক না কেন, নিজের সুখটা খুঁজে আনা মানুষের ধর্ম। কোথা থেকে এসেছে এই ধর্ম? কোন ধর্মগ্রন্থে লেখা আছে? এই ধর্ম মানুষ তার শৈশব থেকে পেয়েছে, তার সংসার থেকে পেয়েছে, তার শিক্ষা থেকে পেয়েছে, বিদ্যালয় থেকে পেয়েছে, শিক্ষকদের কাছ থেকে পেয়েছে। এটাই তার ধর্ম হয়ে গিয়েছে। ভারত যখন বিশ্বে শ্রেষ্ঠত্বে বিরাজিত ছিল, তখন ভারতবর্ষের প্রত্যেক মানুষের মধ্যে একটি নির্দিষ্ট দর্শন ছিল। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে যাত্রাপথ, সেই যাত্রাপথে মানুষ একটি নির্দিষ্ট দর্শনকে মেনে চলত। এ ব্যক্তির সাথে জেড ব্যক্তির দর্শনের পার্থক্য হতে পারে, বি ব্যক্তির সাথে ওয়াই ব্যক্তির দর্শনের পার্থক্য হতে পারে, কিন্তু বি ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দর্শনের মধ্যে বিশেষ পার্থক্য হতো না। তার একটা নির্দিষ্ট দর্শন ছিল। সেই দর্শনের বাইরে সে খুব একটা বেশি বিচলিত হয়ে পড়তো না। ফলে তার ধর্ম তার জীবনকে অনেক বেশি সহজ এবং সুন্দর করত। আজকে মানুষের মধ্যে না আছে দর্শন, না আছে মূল্যবোধ, আছে শুধু দামের বোধ। মানুষ ভ্যালু আর প্রাইসের মধ্যে ডিফারেন্সটা দেখতে পাচ্ছে না।
ফলে চিরাচরিত অর্থে আমরা যাকে ধর্ম বলে জানি, যে ধর্ম মানব সভ্যতার ধারক এবং বাহক ছিল, সেই ধর্ম আজকে খুঁজতে গেলে আবার আমাদেরকে শূন্য থেকে শুরু করতে হবে। সেই শূন্যটা শুরু হয় প্রাথমিক স্তর থেকে। একজন শিশু যখন সংসারের বাইরে এসে তার শিক্ষকের সান্নিধ্য পায়, শিক্ষক শিশুকে যা শেখাবে শিশুর সেটাই হবে ধর্ম। শিক্ষক যদি শিশুকে শেখায় ওই পোশাক পরা, ওইখানে যাওয়া সমস্ত লোকগুলোকে আজকে মেরে দিয়ে এসো, শিশু কালকে যখন নাগরিকে পরিণত হবে সে তাই করবে। শিক্ষক যদি শেখায় সবাইকে ভালোবাসো, কালকে সে যখন নাগরিক হবে সে তাই করবে। শিক্ষক আজকে শেখাচ্ছে ক্লাসে প্রথম হও, তা না হলে তুমি জীবন যুদ্ধে হেরে যাবে, সে জীবনের যুদ্ধে নেমেও সবসময় প্রথম হওয়ার চেষ্টা করে, তাই স্বার্থপরতাই তার ধর্ম। ফলে মানুষের ধর্ম কি, এই প্রশ্ন আমাকে করলে আমি শুধু এই একটি উত্তরই দেব, বিকশিত হওয়াই মানুষের ধর্ম। তাকে কিভাবে কোন পথে বিকশিত করছি নির্ভর করছে শিক্ষকের ওপরে, এবং শিক্ষকই নির্ধারণ করে দেন তার ধর্ম কী।